কি করছিস? লাইভ দিচ্ছিস? হ্যালো আরে দিয়া কেন গেলে? মাছ তো ধরেছিল এখন ধানের যে বলনে শ্যাং মাছ ছিল মাথা ঢুকে যায়। মাথা পুঁতে যাবে এখন এত শান্তি আনি একটা না কিমে রাখছিল শ্যাং ও সাদাটা তাহলে তো আমার ভালো বাইশ না বাইশ जाती भाई कितने जाना है? ওই শুনা যা ভাই तो करे था পিলারে লাগাই দাও আর ওই ইমন এই রোদের মধ্যে কইরা কি খুব মজা হচ্ছে ওই কি ব্যাপার আদি কি না সব স্যাং ম্যাং সব এই দেখি দেখ কোটি পাইছিস এই সোদা কই লাভ মেরে সে দে হ্যাঁ দোকানে জানে লাভ না আমি তো আগে দোকানে কি ওকে
ওরে মা ওই শুন এই শৈলটা দেখি না এই শৈলটা দেখি না দেখলে ভালো কাজ করবে মাছ ওই ওই দেখা দেখি না ওই বইয়ের ভিতরে চলে গেছে ওটা বাইরে দিয়া না রাজা ওরে বাবা লাভ গো ভাই কত বড় কাটাবো এই যে এটা দিল নুন দিল বলবো বাবারি দেখে পাপড়ি থাকে এটা কি রে বাবা আর দিয়েছে রুমন এইটাই কাজ সেই বুঝতে টাকার মাছ পানি কর থেকে না মজা হয় কত শিখিয়ে লা দিয়ে আমারই আমার খেয়ে পানি সেটা লাগবে না এমনি শুকিয়ে যাবে না চৈত মাস আসলে যদি খাপে ধান মান কাটলে এই বাসটা তুমি খারাপ আছে বয়স গেছে কে তাহলে কিরকম বাঁশ বই ও ছেড়ে পুরি নো টেনশন কি বই বলেছিল হয়ে বেড়ে হয়েছে আবার ভাই যদি পছন্দ হবে তো দিলাম এক খেতে মনে হচ্ছে এক চাই মাছ তুলে নিয়ে ওরে কি ঢোকের মাছ রে ওটাই বড় না বড় না হোক ছোট হলেও ভালো মাছ তেলাপিয়া গেল কেন মেরে দিয়ে যেত দরকার হলে পানি হলে আবার চলে যাবে না এখন বাঁশ কেন বাস পছন্দ দিলাম বাঁশ উঠে তো ফিরে তাহলে চাপ দিতে পারে আবার দিতে সময় লাগে ওই আরেকবার দিতে হবে এর মধ্যে লাভ দিয়ে ভয় করতে হবে কাটা দিতে বড় বড় কাটা এখন ওই আস্তে আস্তে দেওয়া মাছগুলো এখনই বৃষ্টি হলে এখনই চলে যাবে না ওই গাই সব বসে আছে এই তো গা যাইতে তো বসে আছে নিচে দেওয়া আমরা আছে গাই সব আছে কি এর মধ্যে 5 কেজি মাছ আছে 5 কেজি 5 কেজি তো খালি ঝিয়া মাছ দিয়েছে আরে কাকার ভুঁড়ির মধ্যে চ্যাং মাছ ওই ভুই মাটির সাথে দিয়ে উঠে ফেলে আটটা হয়ে গেল এমনি মাছ ধরে না চলে আসসালামু আলাইকুম খুব ব্যস্ত মনে হচ্ছে হাগু
হোটেলে সাইডে আসছে উঠতেছে ওইটা ভিডিও করতেছ সাদা শাক শেষ না আছে গো? হ্যাঁ? শাক আছে? হ্যাঁ একটা তেলাপিয়া এই রে রে এটা কি না বাকি রে এই লাভ দিছিলে জানি এই একটাই ওটা না এই একটা বন্ধু হাতের মধ্যে ধরে রাখছি বদনাই মাছ সব বেশ গেল না হাড়ি কিন্তু খাবাই কি মাথা কইলিয়ে যাচ্ছে না একটু না দিয়ে এর বাদ দিয়ে আরেকটা ছিল 2 ঘন্টা করে এই কত গাছে তোলে দে এখন আইয়ে যা আমার ওই যে এ তোলে দে মাটি দিছে দে সাইডে কিলা করেছি তা সাইডের ভিতরে কি দিলাম না পারলাম কাদের টাকার বান্ডেল দিয়েছি আর বুঝির কথা বাদ দেবো পাগল বুঝি করোনার জন্য গাড়ির টাকা বাদ দিয়ে যাচ্ছে না কে খাবে বাড়িতে নিয়ে আসলে গাড়ি টাকা 10 টাকা যায় না গরম পড়তেছে এই বাইরে মাঠে হাঁটি আসবে পুনা দেখো পুনা দেখো এই চাই ছবি তুলতে কে পুলিশের ধরে